ছিলাম যে আজিমগঞ্জের দিকে মাটি ফেলার কাজটা ঠিক কতটা কমপ্লিট হয়েছে তার উপরে আমি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আমি নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, এর আগের ভিডিওতে নসিপুরের যে লেটেস্ট ভিডিও আমার চ্যানেলে চলছে, মানে আপডেটের যে ভিডিও আমি দিচ্ছি আমার চ্যানেলে, তো সেই ভিডিওটা দেখিয়েছিলাম যে আজিমগঞ্জের দিকে মাটি ফেলার কাজটা ঠিক কতটা কমপ্লিট হয়েছে তার উপরে আমি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আমি মুর্শিদাবাদের দিকে কতটা কাজ হয়েছে, মানে ওখানে তো হচ্ছে আগে থেকে মাটি ভরার কাজটা কমপ্লিট হয়েই ছিল। তো আর এরপরে আর কি কাজ হয়েছে, কি লেটেস্ট আপডেট আছে, আজকে তার উপরে আমি ভিডিওটা বানাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলো স্পটে গিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, আমি এখন চলে এসেছি নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজে। তো দূরে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে রেল ব্রিজ। তো আমি বন্ধুরা এর আগে তোমাদেরকে দেখেছিলাম রেল ব্রিজে ওই দিককার, মানে আজিমগঞ্জের দিককার কাজ দেখিয়েছিলাম যে মাটি ভরা চলছিল আর কি। তো আজকে আমি ওই দিককার কাজটা দেখাচ্ছি না তোমাদেরকে, কারণ ওখানে মাটি ভরার কাজ এখনও চলছে। আজকে আমি মুর্শিদাবাদের দিককার যে কাজ হচ্ছে সেইটা আমি তোমাদেরকে দেখাবো, কি লেটেস্ট আপডেট আছে তার উপর। তো চলো দেখা যাক কী কাজ হয়েছে বা হচ্ছে। তো গিয়ে স্পট যাচ্ছি ওদিকে, আমি এখন গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে মুর্শিদাবাদের দিকে এখানে হচ্ছে মাটিটা আরও মাটি ফেলে হচ্ছে মাটিটাকে ভরাট করা হচ্ছে, এবং সাইডে যে জঙ্গলগুলো ছিল এই জঙ্গলগুলো হচ্ছে কেটে পরিষ্কার করা হচ্ছে। তো সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, ভিউটা দারুণ লাগছে, আশা করি আমার দারুণ লেগেছে। এই দেখেন মাটি ফেলা আছে, মাটি ফেলে হচ্ছে এই জায়গাটাকে আরও উঁচু করা হচ্ছে এবং সাইডে জঙ্গলগুলোকে পরিষ্কার করা হচ্ছে, যেটা আমি তোমাদেরকে বললাম। সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে জায়গাটা হচ্ছে ফাঁকা পড়ে আছে, এই জঙ্গলগুলোকে কেটে ফেলা হয়েছে এবং এইখানে হচ্ছে মাটি দেওয়া হবে। এবং ওখানে তোমরা দূরে যেরকম দেখতে পাচ্ছ যে ওইখানেও মাটি দিয়ে সাইডগুলোকে সমান করা হচ্ছে, মানে এই লেভেল পর্যন্ত আনা হবে মাটি দিয়ে, মানে মাটি ফেলে তারপরে এই লেভেল পর্যন্ত আনা হবে। তো এই পুরোটাই, এই জায়গাটা হচ্ছে পুরোটা হচ্ছে মাটি ফেলে সমান করা হবে। তো এই সাইডটা করা ছিল না, মানে পুরো সাইডটা তোমার হচ্ছে মাটি ফেলে সমান করা ছিল না, শুধু মাঝখানটা হচ্ছে মাটি ফেলে তার উপর হচ্ছে চিকন পাথর দিয়ে সমান করা ছিল। তো এবার হচ্ছে পুরো সাইডটাতেই তোমার দুই সাইডেই হচ্ছে মাটি ফেলে সেটাকে সমান করে তারপরে স্লিপার বসবে। তো বন্ধুরা, যেভাবে কাজ চলছে তাতে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি স্লিপার পড়বে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এবং এরকমভাবে পুরোটাই হচ্ছে তোমার মাটি ফেলে সমান করা হবে, মানে সাইডটা মাটি ফেলে সমান করা ছিল না, মানে মুর্শিদাবাদের দিকটা, এটা হচ্ছে মুর্শিদাবাদের দিকটা। তো এখন কি করা হচ্ছে, এখন সাইডে পুরোটাই মাটি ফেলে সমান করা হচ্ছে। তো ওই দিক থেকে কাজটা শুরু হয়েছে, তোমাদের যেটা আমি দেখালাম একটু আগে, ওই দিকটাতে মানে কাজটা শুরু হয়েছে এবং এইভাবে তোমার পুরো সাইডটা যাবে, মাটি ফেলে সমান করতে করতে যাবে, তারপরে স্লিপার পাতার কাজ শুরু হবে। বন্ধুরা, সাইডে তোমরা যে লাইনটা দেখতে পাচ্ছ এটা চলে আসে টুয়ার্ডস জিয়াগঞ্জের দিকে, মানে লালবাগের দিকে, লালগোলার দিকে। আর এখানে যে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, এইখানে হচ্ছে ট্র্যাক বসবে এবং সাইডে এই যে জঙ্গলগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এইখান থেকে ট্র্যাকটা কাটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে ট্র্যাকটা এটা চলে আছে ইয়ের দিকে, লালগোলার দিকে, এবং এই ট্র্যাকটা চলে আছে নসিপুরের দিকে। তো বন্ধুরা, এর আগে আমি তোমাদেরকে প্রথম যখন ভিডিও আমি করেছিলাম নসিপুরে, তখন আমি তোমাদেরকে দেখছিলাম যে জায়গাটা জঙ্গল হয়ে আছে, মানে ট্র্যাকের উপরে জঙ্গল হয়ে আছে, সব
মানে জঙ্গলে ভর্তি ছিল। তো এখন জঙ্গলগুলোকে পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং এইখানে বন্ধুরা ইলেকট্রিফিকেশান এখনও হয়নি, এই লাইনে ইলেকট্রিফিকেশানটা করা হবে এবং জঙ্গলটাকে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই লাইনটা চলে যাচ্ছে টুয়ার্ডস নসিপুরের দিকে। তো বন্ধুরা এইখানে যে তোমরা ট্র্যাকটা দেখতে পাচ্ছ, যেখানে সামনে গিয়ে ট্র্যাকটা কাটা আছে, এই ট্র্যাকটাই তোমার হচ্ছে যখন ট্রেন যখন চালু হবে তার আগে ট্র্যাকটাকে তোমার এই ডাউন লাইনের যেটা তোমার লালগোলা দিক থেকে আসছে, এই ট্র্যাকটার সাথে এই ট্র্যাকটা মিশিয়ে দেওয়া হয়। এই ট্র্যাকটার সাথে এই যে এই ট্র্যাকটা দেখতে পাচ্ছ, এই ট্র্যাকটার সাথে এই ট্র্যাকটা মিশিয়ে দেওয়া হবে। এখন এটা কাটা আছে, কারণ যখন আজিমগঞ্জ থেকে যখন কোনো ট্রেন আসবে তখন এই ট্র্যাকটা দিয়েই আসবে, কারণ যেহেতু সিঙ্গেল লাইন, এইখান থেকে এসে তোমার ক্রস ওভারটা হবে, ক্রস ওভার হয়ে এইখানে এসে লাইনটা এই ডাউন লাইনের সাথে মিশে যাবে এবং এটা ধরো যথারীতি আপ লাইন যখন যাবে আর কি আজিমগঞ্জের দিকে। এবং সাইডে তোমরা দেখতে পাচ্ছ মাটি ফেলা হয়েছে, এইখানে হচ্ছে রাস্তা করে মানে রাস্তা করা হবে যাতে স্টেশন যাতে সহজে পৌঁছানো যায়। দুই দিকেই হচ্ছে মাটি ফেলা হয়েছে, ওই দিকেও মাটিটা ফেলা হয়েছে এবং এই দিকেও মাটি ফেলা হয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমাদের নসিপুরের লেটেস্ট আপডেট কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে অবশ্যই বলো। আর আমি ভিডিওটা কভার করে যতটা যা বুঝলাম, কাজ তোমার ভালোই চলছে, কোনো অসুবিধা নেই। শুধু এখন যেটা চলছে সেটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের সাইডটা, আমি যেহেতু আজকে মুর্শিদাবাদের সাইডটা কভার করলাম, তোমাদের মুর্শিদাবাদের সাইডটা কভার করে আমি এতদিন দেখাইনি, তো কী কাজ হয়েছে সেটার উপর আমি আজকে ভিডিওটা বানালাম। তো মুর্শিদাবাদের সাইডের যে মানে আমি যেটা কভার করলাম আর কি, তো সেটা কভার করলে আমি যেটা বুঝলাম, তোমার মাটি ভরার যে কাজটা সাইডে, মানে তোমার যেদিক মাঝখান দিয়ে ট্র্যাকটা যাবে, সাইডে যেখানে পোলটা বসবে, মানে ইলেকট্রিক পোল যেটা বসবে যেখানে, ওই জায়গাটাতে তোমার হচ্ছে মাটি ভরাটা কমপ্লিট হয়নি। তো ওই সাইডগুলোতেই মাটি ভরাট করে যেদিক ট্র্যাক যাবে সেই লেভেল করার কাজ চলছে মুর্শিদাবাদের দিকটাতে। আর আজিমগঞ্জের সাইডটাতে তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মাটি ভরার কাজ চলছিল, এবং লেটেস্ট ওখানকার যে আপডেটটা আমি এই ভিডিওতেই বলে দিই, সেটা হচ্ছে যে সাবওয়ের কাজ, যেটা সাবওয়ে ঢালাইয়ের যে কাজটা, সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু সাবওয়ের উপরে মাটি ভরাটা কমপ্লিট হলেই তারপরে তোমাদের ট্র্যাক বসার কাজ শুরু হয়ে, স্লিপার ফেলার কাজ শুরু হয়ে যাবে, এবং সেটা আজিমগঞ্জের দিকেও হবে এবং আমাদের মুর্শিদাবাদ দিকেও হবে। তো এই হচ্ছে লেটেস্ট আপডেট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এইরকম নোটিফিকেশান, মানে এরকম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায় এবং তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। আর আমাকে যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে দ্য রেল অ্যাডভেঞ্চার, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ক্লিক করে আমাকে ফলো করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে বাই বাই।